হ্যালো ফ্রেন্ডস, আমি সাদ্দাম। আজকে নিয়ে এলাম এক নতুন ইন্টারেস্টিং ভিডিও। এক কাস্টমার বন্ধু এসছে, তার মোবাইলের ব্যাক প্যানেলটা পুরো ভেঙে গেছে। সে বলল, দাদা এটা চেঞ্জ করলে কত টাকা লাগবে? আমি বললাম 500 টাকার মতো খরচা হবে। সে বলল, দাদা 500 টাকা তো নেই আমার কাছে, তো আমাকে এটা কিছু একটা উপায় করে দিন যেটা কম টাকাতে হয়ে যাবে এবং সেটটা দেখতেও খুব সুন্দর লাগবে। আমি বললাম, ঠিক আছে দাদা, আমাদের কাছে মডিফাই ব্যাক স্টিকার হয়, আমি ব্যাক স্টিকার বানিয়ে লাগিয়ে দিচ্ছি। কাস্টমার বলল, হ্যাঁ দাদা তাই করে দিন, যাতে আমার সেটটা দেখতেও খুব ভালো লাগে আর কম পয়সাও লাগে। আমি বললাম ঠিক আছে। তো আমি স্টিকার কাটিং শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে। স্টিকার কাটার পরে আমি লাগিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। এই দেখুন, সেটটার অবস্থা ছিল এরকম, আর লাগানোর পরে দেখুন এটা আমি লাগিয়ে নিলাম। লাগানোর পরে দেখুন স্টিকার কেমন লাগছে। তো বন্ধুরা, যদি কেউ এরকম স্টিকার লাগাতে চান তো চলে আসুন নতুন গ্রাম মোড়, তালডাংরা রোড, বাঁকুড়া। মাত্র 100 টাকাতে এই স্টিকার লাগানো হয়।